আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা দেখছেন আব্দুল হাকিম হাওলাদার ইউটিউব চ্যানেলকে। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, মেসেঞ্জারে দুইটা নতুন আপডেট আসছে। তো এই আপডেট দুইটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা সবাই মেসেঞ্জার ইউজ করেন। তো যারা মেসেঞ্জার ইউজ করেন তাদের কাছে তো মেসেঞ্জার অ্যাপস আছে। তো এই যে দেখুন, এই যে অ্যাপটা, মেসেঞ্জার অ্যাপসটা, তো এই অ্যাপসটা সবার কাছেই আছে। তো এই অ্যাপসের আজকে দারুণ দুইটা সেটিংস দেখাবো। তো প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে মেসেঞ্জারে। তো তার আগে বলবো, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন চালু করে রাখুন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমে কি করবেন, আপনারা মেসেঞ্জার অ্যাপসের ভিতরে চলে যাবেন। তো আমি ক্লিক করলাম মেসেঞ্জার অ্যাপসের ভিতরে। তো এখানে আসার পরে আমি যেহেতু ইউজ করিনি, মেসেঞ্জার অ্যাপসটা ডিলিট করে দিয়েছিলাম, তাই এখন নতুন করে আসছে। তো এই যে দেখুন, মেসেঞ্জার অ্যাপস চলে আসছে আমাদের কাছে। তো মেসেঞ্জার অ্যাপস আসার পরে আপনারা এভাবেই আমাদের ইন্টারফেস দেখতে পারবেন। তো দেখুন, এখানে এই যে মেসেঞ্জার অ্যাপস, মেসেঞ্জার অ্যাপে আসার পরে এই যে এখানে ধরেন আমি এই যে অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, ধরেন এই অ্যাকাউন্টে আমি চলে যাব। তো আপনাদেরকে অনেকেই আছেন যাদেরকে মানুষ ডিস্টার্ব করে, অনেকেই ডিস্টার্ব করে। তো এই যে দেখুন, এই যে আই বাটনটা আছে, তো আমি আই বাটনে চলে যাব। তো ধরেন এই যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট থেকে ধরেন আমাকে ডিস্টার্ব করা হয়। আগে আমাদের কি করতে হতো, যে আমরা কেউ আমাদেরকে ডিস্টার্ব করলে আমরা ব্লক করে দিতাম। তো এখন নতুন একটা অপশন আসছে, দেখুন, রেস্ট্রিক্ট, তারপর আসছে ব্লক। তো আমরা এই যে রেস্ট্রিক্ট যে অপশনটা, এটা ছিল না আগে। তো এই অপশনটা একদমই নতুন, খুবই ভালো একটি অপশন। তো এই রেস্ট্রিক্ট আপনারা ব্লক না করে যদি রেস্ট্রিক্ট একটা এই অপশনটা যদি চালু করে দেন, কি হবে, এই যে লোকটা, উনি যদি আপনাকে মেসেজ করে সেটা আসবে না, কিন্তু আপনি যদি কোনো মেসেজ করেন সেটা সে দেখতে পারবে। ঠিক আছে? তো তাকে আপনার ব্লক না করে রেস্ট্রিক্ট করে দিবেন। তো রেস্ট্রিক্ট করলে আপনি তাকে যা বলবেন সেটা সে দেখতে পারবে, কিন্তু সে কোনোভাবে আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, কোনো মেসেজ করতে পারবে না। তো আপনার কী করবেন, সিম্পলি এই যে রেস্ট্রিক্ট অপশনটা ধরেন আমরা চালু করে দেব। তো রেস্ট্রিক্ট অপশনটা এই যে চালু করে দিলাম, রেস্ট্রিক্ট আহমদ, এই যে একটা লেখা চলে আসছে। তো দেখুন, এখানে আসছে মুভ দ্য চ্যাট আউট অফ সাইট, হাইড ইউর অ্যাক্টিভিটি, আনরেস্ট্রিক্ট এনি টাইম। তো যে কোনো সময় আবার আপনি আনরেস্ট্রিক্ট করে দিতে পারবেন। তো সেটা আমি দেখাবো যে কিভাবে আপনারা আনরেস্ট্রিক্ট করতে পারবেন। তো আমি প্রথমে রেস্ট্রিক্ট আহমদে একটা যদি ক্লিক করি, এই যে দেখুন পুরো রেস্ট্রিক্ট হয়ে গেছে। তো রেস্ট্রিক্ট হওয়ার পরে আপনারা আবার চাইলেই দেখুন খুব সহজে এখান থেকে আনরেস্ট্রিক্ট করে দিতে পারেন। এখন এই লোক চাইলেও, যদি উনি চান, উনি আমাকে মেসেজ করলে সেটা আমার কোনো সমস্যা হবে না, আমি মেসেজ করলে সে দেখতে পারবে। তো আপনি যদি আবার তাকে আনরেস্ট্রিক্ট করতে চান, আবার আই বাটনে চলে যাবেন। আই বাটন যাওয়ার পরে কী করবেন, আনরেস্ট্রিক্ট করে দেবেন। তাহলে কি হলো, আপনার সাথে এই যে চ্যাটিংগুলো আছে এইগুলোও থাকলো, এবং আপনি ডিস্টার্ব করার জন্য তাকে আপনি আনরেস্ট্রিক্ট করে দিলেন। ঠিক আছে? তো এখন আবার আমরা এই যে আনরেস্ট্রিক্ট করে দিচ্ছি। ঠিক আছে? তো এইটা হলো একটা। তো দ্বিতীয় আরেকটা সেটিংস দেখাবো। ধরেন আপনি এই ভাইকে মেসেজ করবেন। ঠিক আছে? তো ধরেন আমি ওনাকে মেসেজ করব যে, ধরেন আমি ওনাকে মেসেজ করব যে হ্যালো, আমি ধরেন ওনাকে হ্যালো বলবো। ঠিক আছে? তো এই যে ধরেন হ্যালো লিখলাম, হ্যালো লেখার পর এই যে একটা সার্চ বাটন চলে আসছে। তো আপনার সিম্পলি যদি এই সার্চ বাটনে ক্লিক করেন, এখানে আপনার দারুণ একটা অপশন দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এখানে একটা গিফট অপশনের মতো চালু হয়েছে। তো এই অপশনটা আগে ছিল না, এখন নতুন হয়েছে। তো এই যে দেখুন, আমি যদি তাকে এই যে গিফট পাঠাই, তো গিফট চলে যাবে। ঠিক আছে? আবার যদি ধরেন এই যে আমি আপনাদেরকে দেখাই, সার্চ বাটনে ক্লিক করার পরে ধরেন আমি তাকে ধরেন এই যে গিফট আইটেমটা ধরেন পাঠালাম, তাহলে এখন যদি সে এখানে ঢুকে যদি এটা দেখে, মানে এটার উপরে যদি ক্লিক করে, দেখুন কত সুন্দরভাবে এটা চলে আসছে। তো এইটা হলো সম্পূর্ণ নতুন মেসেঞ্জারের দুইটা সেটিংস। তো আপনারা এভাবেই দেখতে পারলেন মেসেঞ্জারের দুইটা সেটিংস। তো এই যে দেখুন, সে আবার আমাকে মেসেজ করছে বলার পরে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
এবং পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন প্রত্যেকটা ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।